অ্যাপল ওয়াচ, অ্যাপেল ওয়াচ আলট্রা। অ্যাপেল ওয়াচ আলট্রা। এই তোর চেহারাটা দেখা, ওই জাহিদ ভাই। আমরা দুঃখিত, কারণ আমরা কুরিয়ারে আনছি প্রোডাক্ট না রে। এই ল প্রোডাক্টটা কুরিয়ারে আসাতে আমরা দুঃখিত। দামি জিনিস, দামি ফিতাটা এমন ইয়ে রাখতেছস? আরে দেখা, ওই ওপেন কর না, এটা আনছে কুরিয়ারে। দাম আছে 39,000, আনছে ডিসকাউন্ট সহ পড়ছে 33,000 না রে। না 2 নম্বর পরে অপশন নাই, ওই যে এখানে ইয়ে আছে এক্সচেঞ্জের। 33,000 দা গড়ি আনছে বেটা, এটা আনবক্সিং ভিডিও করলাম। লাগা ওটা টাচ টাচ আনবক্সিং ভিডিও খালাস। বেলটা লাগা, বেলটা লাগা শো করবে না এমনি তো। ওইটা লাগাচ্ছিস কেমন? এটা তো সেমই নাকি? হ্যাঁ চলো, ওকে পুরোটা দেখা। এটা অ্যাপেলের গড়ি। ওকে এই পর্যন্তই আজকে।